মানুষের সব আবেগ কান্না হয়ে ঝরে পড়ে না। কিছু আবেগ দীর্ঘশ্বাস হয়ে বুকের বাম পাশে জমা থাকে। আমরা হয়তো অনেক মানুষকে চিনি, কিন্তু আমাদের নীরবতা পড়তে পারে এমন মানুষের সংখ্যা খুবই কম। সম্পর্কের পথে হাঁটতে গিয়ে মাঝে মাঝে দূরত্ব তৈরি হয়, কিন্তু যার প্রতি টান অকৃত্রিম, সেই দূরত্ব তাকে আরো বেশি মনে করিয়ে দেয়। অনুভূতিগুলো আসলে কাচের মতো, খুব যত্নে আগলে রাখতে হয়। একবার ভেঙে গেলে জোড়া লাগানো যায় ঠিকই, কিন্তু দাগগুলো সারা জীবন রয়ে যায়।